ও বিল্টু, তুই এখন কোথায় আছিস বাবা? তুই এখন আছিস কোথায়? হাসপাতালে তোর বাপ বলেছিল, ছেলে তো অন্য ঘরে। সেই ঘরটা কোথায় রে? আমি সব ঘর দেখেছি ঘুরে, হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আমি ঘুরে দেখেছি সব ঘর, কোথাও তোর দেখা পাইনি, দেখা পাইনি কোথাও। তারপর আর কি, তারপর ছুটির কাগজ হাতে তোর বাপ যখন আমাকে নিয়ে গেট পার হয়ে নামলো বড় রাস্তায়, তখন দেখলাম গোটা কলকাতার শহর সেজে উঠেছে পুজোর আনন্দে, গোটা কলকাতা শহর মেতে উঠেছে পুজোর উল্লাসে, মণ্ডপ সজ্জা, প্রতিমা, আলো, আরো কত কি। মোট কথা, কোথাও কিছু কম পড়ে নাই রে, কোথাও কিছু কম পড়ে নাই। তোর বাবা আমাকে বলেছিল অনেক কথা, আমি সেসব পাইনি দেখতে কিছুই। ওই যে রে মগজজীবী না বুদ্ধিজীবী কি সব বলে না, সেই সব বড় বড় বাবুদের মোমবাতি হাতে মিছিল টিছিল, সেসব আমি দেখতে পাইনি কিছুই। তোর বাপ মানুষটা চিরকালের বড় হুজুগে মানুষ, কাগজে বেরোনো তোর ছবি পর্যন্ত যত্ন করে রেখেছে কেটে। কুলপির গ্রাম থেকে দমদমের খালপাড়ের বস্তি, বাবুদের ঘরে বাসন মেজে ঘর মুছে কাজের মাসির কাজ সে দেখতে দেখতে পার হয়ে গেল দশটা বছর। আমি জানি রে বিল্টু, আমি সব জানি। একজন কাজের মাসির শিশু বোমার আঘাতে ঝলসে গেলে, একজন কাজের মাসির শিশু বোমার আঘাতে মুখ থুবড়ে ছিটকে পড়লে আতঙ্কে যন্ত্রণায় মাগো মাগো বলে চিৎকার করলে, বাবা জ্বলে যাচ্ছে জল দাও, আমায় জল দাও বলে কাতরে উঠলে, বড় জোর বাবুদের টিভিতে আর কাগজে দু চার দিনের খবর হতে পারে, তার বেশি কিছু না, তার বেশি আর কিছুই না। এখন বাবুরা সবাই খুব ব্যস্ত রে বিল্টু, মা আনন্দময়ীর আগমনে বাবুরা এখন ব্যস্ত সবাই, মণ্ডপ সজ্জা, প্রতিমা, আলো, কোথাও কিছু কম পড়ে নাই রে কলকাতা শহর, কোথাও কিছু কম পড়ে নাই। শুধু একজন কাজের মাসি থাক সে কথা। জানিস বিল্টু, এবার আমি ভেবেছিলাম মুখ দেখব না ঠাকুরের, আর কখনো দেখব না ওই মুখ। তারপর কি হলো জানিস, কাগজের লোকেরা প্রথম পাতায় যে ছবিটা ছেপেছিল তোর, সেই যে রে লাল চেক জামা পরা, তোর ডাগর চোখে চেয়ে থাকা সেই ছবিটা, সেটা বুকে চেপে আঁকড়ে ধরতে বুকের ভিতর কেমন যেন একটা হতে লাগলো আমার। তখনই ঠিক করলাম যাব, ঠাকুর দেখতে আমি যাব, একাই যাব। হাত জোর করে মাকে বলব, মা গো আমি খালপাড়ের বিল্টুর মা সীতা, জন্মের পরে বেছে বেছে এই নামটাই রেখেছিল আমার মা। কেন রেখেছিল, কি ভেবে রেখেছিল সে আমি জানি না। তোমায় মিনতি করি মা, তুমি আমার সীতা নামটা বদলে দিও, জনম দুঃখিনী সীতা নামটা বদলে দিও। আমি আর সীতা হতে চাই না মা, এবার আমি দুর্গা হতে চাই, অসুর দলনী দুর্গা, শিশুঘাতী অসুর দলনী দুর্গা।